আসসালামু আলাইকুম এবং আদাব সবাইকে। আমি আমার শেষ ব্লগে নিয়ে আসলাম অর্পণ দাদাকে, যার সাথে আমার শমশেরনগরের পরই দেখা। উনি আমি যেই প্রতিষ্ঠান থেকে এখন শেষ করছি পড়ালেখা, উনি সেই প্রতিষ্ঠান থেকে অনেক আগেই শেষ করেছে, অনেক সিনিয়র। কিন্তু ওনার কথাবার্তা সব কিছুতে আমি আসলেই মুগ্ধ। মানে চলার পথে এরকম একটা মানুষ থাকলে অনেক ভালো লাগে। অর্পণ দাদার সাথে খুব একটা ভালো সময় কাটানোর পর উনি আমার দেশের মানুষ, চিটাঙেরই মানুষ, দুইজন তো পরিচিত হয়ে গেলাম। আপাতত আমরা 6:25-এ কুলোর এন্ট্রি করেছি, মেনলি 6:24-এ। এটা জয়ন্তিকা এক্সপ্রেসের শেষ ব্লকটা। চলতে চলতে কতটা পথ পাড়ি দিলাম, তাই না? এটাই তো শেষ স্টেশনে পৌঁছার আগ মুহূর্তটা সত্যি অন্যরকম লাগে। আপনি যদি কখনো না ট্রেন জার্নি করেন, অবশ্যই সবাই কম বেশি করেছে, আপনারা বুঝতে পারবেন যে শেষ স্টেশনে আগের স্টেশনটা থেকে যখন ট্রেনটা ছাড়ে তখন আসলে কেমনটা লাগে। মনটাই অন্যরকম হয়ে যায়। আর এখন আমরা একটা চা বাগান পার হচ্ছি, কিন্তু রাতের বেলা দেখানো সম্ভব না। বন্ধুরা, আমরা এখন মাঝগাঁও রেল স্টেশন আছি। পাশে দিয়ে আনারস মার্কায় ভোট দিন, এটা প্রচারণা চলছে, আপনারা চাইলে ভোট দিতে পারেন। আর আমাদের ট্রেন এখানের মধ্যে 1 ঘন্টা লেট করছে, কারণ কিছু ডেড স্টপ ছিল, সেই ডেড স্টপ গুলোর জন্য, নতুবা টাইম কিন্তু ঠিকই ছিল। আর মাঝখান থেকে যেগুলো ঢাকার ট্রেন আর চিরাঙের ট্রেন ছিল, এটাও মাঝখান দিয়ে আমার বলাতে কিছু গড় মিলেছে, কারণ পরেরটা পারাবত ছিল, কারণ পারিকে কোনটা পারাবত কোনটা এটা বাসায় গিয়ে আমার বাইর করতে হবে। তো আপাতত নেক্সট স্টপেজ হচ্ছে সিলেট, ওইটা আরো 1 থেকে 1.5 ঘন্টা পর আসবে, এই জন্য ওয়েট করতে হবে। আমি একটা সত্যি কথা, আমি যে ট্রেনে চড়ি আর যেখানেই ট্রেনের শব্দ শুনি বা রাতের বেলা, আমি সব সময় কেন জানি না, আমি আমার শেষ নবাব প্রেস্টিজিয়াস ঢাকা মেল বা চট্টগ্রাম মেলকে অনেক মিস করি। লাইফে অনেক ট্রেনে চড়বো, অনেক বিলাসবহুল ট্রেন, অনেক ধরনের ট্রেন, অনেক স্থানের ট্রেন, কিন্তু ঢাকা মেল বা চট্টগ্রাম মেল এই দুইটা আমার জন্য কি তা কখনোই বলে বোঝাতে পারবো না। আমি
সত্যি এই দুইটা ট্রেনকে অনেক মিস করি, যে ট্রেনগুলো আমাকে অনেক বেশি ইন্সপায়ার করেছে, সাড় দিয়েছে। যেখানে আমি জানলা দিয়ে দু হাতটা জানলায় রেখে বাইরে আকাশ দেখতাম, যেখানে চাঁদের আলো পুরো কোচ জুড়ে ছড়িয়ে যেত, মানে অন্যরকম একটা অনুভূতি। ভালোবাসা থাকবেই শেষ নবাবের জন্য। ঢাকা মেল এবং চট্টগ্রাম মেল দুইটা ট্রেনকে ডেডিকেট করলাম, আর সাথে আমি আমার বাবা মাকে ডেডিকেট করলাম এই ভিডিওটা, সরি এই ব্লগটা। ওনাদের জন্য তো আমি এত দূর যেতে পেরেছি। আর আমার নিজের মানুষ যারা আমায় সাপোর্ট করেনি কখনো, যে বা যারা আমায় সাপোর্ট করেছে, যারা আমায় চিনে না বা যারা চিনে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্যই আমি আজকে ভালোবেসে আমি রেল জার্নিটাকে অন্য লেভেলে নিয়ে যেতে চাই। আপনাদের জন্য আমি ছুটে যেতে চাই, আর আপনাদেরকে ট্রেন জার্নি কতটা যে বিলাসিতা তা আমি বুঝাতে চাই। অনেক মজা, মানুষ বিভিন্ন স্থানে ঘুরে না, আমি ট্রেনে ঘুরতে পছন্দ করি। ট্রেনে দিয়ে জানালা দিয়ে বাইরের দৃশ্যগুলো দেখতে অনেক পছন্দ করি। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য, সত্যি ধন্যবাদ। একটা কথা হলো, সত্যি কথা, ঢাকা থেকে সিলেটমুখী যে ট্রেনগুলো রয়েছে শ্রীমঙ্গলের পরেই সবগুলো কোচ অনেকটা খালি হয়ে যায়, মানুষ প্রায় ফাঁকা হয়ে যায়, কোচে এত মানুষ থাকে না, খুব শান্তিভাবে যাওয়া যায়, ঠান্ডাভাবে, নীরবে। সাতটা 33 বাজে, 7:34। সিলেট রেলওয়ে স্টেশন দেখা যাচ্ছে। আজকে আমাদের জার্নি এখান থেকে শেষ হবে। লাইক, সাবস্ক্রাইব, শেয়ারের প্রয়োজন নেই। আপনি আপনার বাবা মা, প্রিয়জন, ওদের সাথে ঘুরতে বেরিয়ে পড়ুন, ইবাদত করবেন, ঠিকভাবে পড়ালেখা করবেন, খাওয়া দাওয়া করবেন, আর বেশি বেশি করে ঘুরবেন। এটা বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এট লাস্ট আমরা 7:35 বাজে, 7:35, হ্যাঁ এখন 7:37 বাজে, 7:35 হয়েছিল। 7:35 আমরা সিলেট রেলওয়ে স্টেশনে এসে নামলাম। আজকে আমাদের জয়ন্তিকা দিয়ে জার্নি এখান থেকে শেষ হলো, ঈশার আজান দিচ্ছে। সো এখন আমার এখান থেকে ব্রেক নেওয়ার টাইম। ভালো থাকবেন সবাই, নিজের খেয়াল রাখবেন। আজকে আমাদের জার্নি কমপ্লিট, জয়ন্তিকা, ঢাকা টু সিলেট। কেমন লাগছে সবাই জানাবেন। আর এনাদার সারপ্রাইজ ওয়েট করছে, সেটার জন্য অপেক্ষা। ততক্ষণ পর্যন্ত বাই। আমরা এখন সুরমা ব্রিজ ক্রস করছি। ইচ্ছা শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে যাও। এখন আমরা সিলেটের ঐতিহ্যবাহী সুরমা ব্রিজ ক্রস করছি। নিচে সুরমা নদী। এই নদী কিন্তু অনেক জোয়ারের সময় এটা এমন পানি স্রোত দেখছিলাম। বড় ভাই মিস করতেছি অনেক। গতবার আপনার সাথে আসছিলাম, আর এবার একা। পুরো সিলেট দেখা যায়।
আসি না না আসি না না সমস্যা নাই। আমরা এখন সুরমা নদী ক্রস করতেছি, সুরমা ব্রিজ উঠবো। ঠিক আছে, সাথে আছে আমার ডাক। ড্যাম টাইপের যাত্রী খাইতে সার্কিট হাউস বোধ হয় এটা। হ্যাঁ সার্কিট হাউস। জালালাবাদ সিলেট সিটি কর্পোরেশন। এটা হচ্ছে সুরমা মার্কেট। তো আজকে আমরা এখান থেকে বিদায় নিলাম, ভালো থাকবেন।